আমাদের বিশাল পুকুরটা ডুবে সিঁড়িগুলো পর্যন্ত ডুবে গেছে। দেখেন দেখেন আমাদের বাড়ির রাস্তা এইভাবে পানি উঠেছে। আমরা এখন আমাদের পুকুরের সামনে যাব। দেখেন পুকুরটা কিভাবে ডুবে সিঁড়িগুলো পর্যন্ত দেখা যাইতেছে না। যে রাস্তার ওই পাশে গাছগুলো ভেঙে গেছে। দেখেন এগুলা মাটি ধসের কারণে এগুলো আমাদের পুকুরের মধ্যে পড়ে গিয়েছে গাছগুলো। এই যে দেখেন আমার বড় আপু ব্লগিং করতে ব্যস্ত হয়ে পড়েছে। আমাদের বাড়ির ছেলেরা এখানে মাছ ধরে, এই জন্য ইট দিয়ে রেখেছে। দেখেন ভালো করে, অনেক বৃষ্টি পড়তেছে, আমরা ছাতা নিয়ে আসছি। এখানে মাছ ধরা হয়, এই জন্য বাচ্চারা এগুলা দিয়েছে। আমাদের এই রাস্তাটা ডুবে গিয়েছিল।